চুটকি, কাল তুই স্কুলে আসিসনি কেন? স্যার, আমার দিদা মারা গেছে। পিটিয়ে তোর পিঠের ছাল তুলে নেব। এই নিয়ে 3-4 বার তুই দিদা মারা যাওয়ার অজুহাত দিচ্ছিস। স্যার, দিদা যতবার মারা যায় দাদু ততবারই বিয়ে করে। চুটকি, সব সময় অপরের বিপদে তাকে সাহায্য করবে। স্যার, পরীক্ষার সময় এই মানসিকতা কোথায় থাকে আপনার? চুটকি, ইউ আর লেট। হোয়াই? স্যার, আমাদের গাড়ি কাদার মধ্যে আটকে পড়েছিল। নো নো, টেল মি ইন ইংলিশ। স্যার, আওয়ার গাড়ি ওয়াজ পরিং ইন কাদা, নো নরিং চরিং, অনলি সাউন্ড করিং। চুটকি, রবীন্দ্র জয়ন্তী সম্পর্কে কি জানো বলো? স্যার, রবীন্দ্র খুব ভালো ছেলে, আমাকে ডেলি খাওয়াই। কিন্তু মা কালীর দিব্যি বলছি, জয়ন্তীর সাথে ওর কি সম্পর্ক আমি জানি না। চুটকি, দেশদ্রোহী কাদের বলে? স্যার, যারা দেশি ছেড়ে ইংলিশ খায় তাদের দেশদ্রোহী বলে। বলতো চুটকি, নিউটনের বৈজ্ঞানিক তত্ত্ব থেকে আমরা কি শিখলাম? ক্লাসে বসে না থেকে গাছতলায় বসে থাকা দরকার। চুটকি, বলতো 7 আর 3 মিলে কত হয়? স্যার, 7 আর 3 মিলে 11 হয়। বেয়াদব, 7 আর 3 মিলে 10 হয়। স্যার, আপনার মুখের কথার ঠিক নেই। কিভাবে ঠিক নেই? একদিন বললেন 5 আর 5 মিলে 10 হয়, আর একদিন বললেন 6 আর 4 মিলে 10 হয়, আর আজ বললেন 7 আর 3 মিলে 10 হয়। চুটকি, বলো তো দেখি, সমুদ্রের জল লবণাক্ত কেন? স্যার, সে অনেক অনেক দিন আগেকার কথা। এক লবণ ভর্তি বিশাল জাহাজ যাচ্ছিল সমুদ্র দিয়ে। হঠাৎ প্রচন্ড ঝড় উঠেছিল। সেই প্রচন্ড ঝড়ে লবণ ভর্তি বিশাল জাহাজ সমুদ্রে ডুবে যায়, তাই সমুদ্রের জল লবণাক্ত। চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দিতে পারবি চুটকি? চোর পালালে বুদ্ধি বাড়ে, অতএব নিজের বুদ্ধি বাড়ানোর জন্য চোরকে সবসময় পালাতে দিতে হবে।